আসসালামু আলাইকুম দর্শক, আমি গাবতলী হাট থেকে বলছি। এখানে বেশ সুন্দর সুন্দর সাইজের কিছু গরু আছে। আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে গরুগুলির দাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম। জি, আপনার নাম? আমার নাম আব্দুল ওহাব ব্যাপারী। আব্দুল ওহাব ব্যাপারী। আচ্ছা ওহাব ভাই, আপনি গাবতলী হাটে কয়টা গরু নিয়ে আসছেন এবার? গরু এখন আসছে আমার 11টা। আপাতত 11টা গরু আসছে। কাস্টমার কেমন? কাস্টমার ক্রেতা নাই। ক্রেতা নাই। ঈদের বাজার এখনো শুরু হয়নি। সরব ইনশাল্লাহ 2-4 দিনের মধ্যে শুরু হয়ে যাবে, তাই না? আশা করা যায়। আশা করা যায় এখন আর কয় বেচা কেনা হবে কিনা। ইনশাল্লাহ। তো আপনার গরুগুলি আমরা দেখি, আসেন। আচ্ছা, এই গরুটার দাম কেমন? ওটার দাম চাচ্ছে আমার 2,20,000। 2,20,000 চাচ্ছেন। এটার ওজন কেমন হবে, আনুমানিক ওজন? আনুমানিক 6 থেকে 6.5 মণ। 6 থেকে 6.5 মণ। কেউ দাম বলছে এখন পর্যন্ত? না, এখন কেবল আজকে নিয়ে আসছে তো এখন দাম পাই নাই। আচ্ছা, তো এই আপনার পাশে যে আরেকটা গরু আছে, আমরা একের পর এক গরুগুলি দেখি এবং দাম জানার চেষ্টা করি। এটার তো এখানে একটু দাগ মতন আছে, এটার দাম একটু কম। কি হয়েছে এটা? এটা হচ্ছে ঘরে আগুন ধরে একটু পেটটা পুড়ে গেছিল। আচ্ছা আচ্ছা, গরুটা একটু অসুস্থ। পুড়ে গেছিল ছোটকালে। আচ্ছা, ছোটবেলা পুড়ে গেছিল, তো চামড়াতে একটু ক্ষতর দাগ আছে, কিন্তু ভালো হয়ে গেছে। সেজন্য এটার দাম কত এখন? এটার দাম ধরেন এখন দাম 180 যাচ্ছে, ও 160 হলে দিয়ে দেয়। আচ্ছা, আপনার পরের গরুটা? এটার দাম চাচ্ছে 240। 240 চাচ্ছেন, মানে 2,40,000। এটার ওজন কেমন হবে? এটা ধরেন 6.5 থেকে 7 মণ। 6.5 থেকে 7 মণ হবে। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার? এটা দেওয়ার ইচ্ছা আছে 180 হলে দিয়ে দেবে। 1,80,000 হলে দিয়ে দিবেন। এই গরু হাটে আমি এসেছি গরুগুলির দাম জানতে। তো এখানে এসে দেখলাম কিছু স্কুল থেকে স্টুডেন্ট এসেছে। আসলে গরু এমন একটি জিনিস, পৃথিবীর সবাই কম বেশি গরুকে পছন্দ করে এবং গরু দেখতে সবাই আগ্রহী, এবং বড় বড় সাইজের সুন্দর সুন্দর গরু দেখার জন্য দূর দূরান্ত থেকে সবাই ছুটে আসে। দেশের বিভিন্ন জায়গায় বড় গরুর কথা শুনলে মানুষ ছুটে যায় সেগুলি দেখার জন্য। তো তোমরা কোন স্কুলের? আচ্ছা আচ্ছা, ক্যান্টনমেন্ট বোর্ড আদর্শ বিদ্যানিকেতন। এটা কোথায়? এটা আমাদের মানিকদি মাঠে। মানে ক্যান্টনমেন্টের পাশে ওইখান থেকে স্টুডেন্ট এসেছে। তো তারা গাবতলীর হাটে গরু দেখার জন্য। তোমাদের নাম কি? কান্ত। মোহাম্মদ রিফাত। রিফাত। তোমার নাম? জিসান। সাজ্জাদ হোসেন সামি। আচ্ছা, ঠিক আছে, তোমরা ভালো থাকো। তোমরা কি গরু পছন্দ করো? জি, গরু পছন্দ করো। আচ্ছা, স্কুল ফাঁকি দিয়ে আসো নাই তো? পরীক্ষা শেষ করে আসছো গরু দেখতে। বাবা মা জানে তো? আচ্ছা, যে কোনো দুর্ঘটনা ঘটলে বাবা মা জানে কোথায় আছো তোমরা। ঠিক আছে প্রিয় দর্শক, গরু শুধু কেনার জন্যই না, দেখার জন্য অনেকে আসে এখানে গাবতলীর হাটে। খুব সুন্দর সুন্দর সাইজের গরু এনেছেন ভাই। তো এই গরুটার দাম কত যাচ্ছেন? দাম ধরেন এটা ধরেন 270। 2,70,000। আচ্ছা, তো এটার ওজন কেমন হবে ব্যাপারী সাহেব? 8 মণ। 8 মণ হবে। 2,70,000 চাইতেছেন। কত হলে দেওয়ার ইচ্ছা আছে আপনার? 2 থেকে 220-30 হলে দিয়ে দেবে। 2,20,000-30 হলে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরের গরুটা দেখি। এটা তো সাইজ একটু ছোট দেখা যায়। আচ্ছা, সাইজ ছোট। এটার দাম কেমন চাইতেছেন? এটার দাম যাচ্ছে 1,75,000। 1,75,000। ও 1.5 লাখ হলে দিয়ে দেবে। 1.5 লাখ হলে দিয়ে দিবেন। এটার ওজন কেমন হবে? এটা ওজন হবে 5 মণ। 5 মণ। আচ্ছা, মোট কয়টা গরু আনছেন ব্যাপারী সাহেব? 11টা আনছে। 11টা আনছেন। তো আমরা দেখলাম পাঁচটা দেখলাম। আচ্ছা, বাকি 6টা গরু আমরা দেখি। আচ্ছা, ব্যাপারী সাহেব, এই গরুটা কত চাইতেছেন দাম? এটার দাম পাচ্ছে 280। 2,80,000 টাকা। তো এটার ওজন কেমন হবে? এটা ওজন হবে 8 মণ। 8 মণ হবে। আচ্ছা, এটা কত হলে দেওয়ার ইচ্ছা? 2 লাখ 2,10,20 হলে এরকম বেঁচে দেবে। 2,10,20 হলে দিবেন। আচ্ছা, আপনি যে দামগুলি বিক্রির দাম বলতেছেন, হ্যাঁ বিক্রি। হ্যাঁ, কেমন লাভে আপনার ছাড়া? 5,000-10,000 লাভ হলে 5-10,000 লাভ, আবার আপনার খরচ আছে এখানে।
লোকজন নিয়ে এখানে থাকেন এবং গরু আনতে যে খরচ আছে ওগুলি সব বাদে 5-10 হাজার লাভ হলে ছেড়ে দেন। আচ্ছা, তো পরের গরুটা দেখি ব্যাপারী সাহেব। খুব সুন্দর সাইজের, দর্শক খুব সুন্দর সাইজের একটি গরু এবং রঙও খুব সুন্দর। গরুটার ওজন কেমন হবে ব্যাপারী সাহেব? 6.5 মণ। আচ্ছা, এটা বিক্রি মূল্য কত? এটার দাম 220, 180 1,80,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, তারপরে এটা দেখি। জি ব্যাপারী সাহেব, এই গরুটা কেমন? এই গাড়িটার ওজন হবে 5 থেকে 5.5 মণ। 5 থেকে 5.5 মণ হবে গরুটা। এটার দাম কেমন চাইতেছেন? দাম চাচ্ছে 1,80,000। 1,80,000। ও 60 হলে দিয়ে দেবেন। 1,60,000 হলে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আচ্ছা ব্যাপারী সাহেব, আপনি এই গরুগুলি কতদিন আগে নিয়ে আসছেন এখানে? এই আজকে আনছি। আজকে আনছেন? এখনো কাস্টমার দাম বলে নাই? না, এখনো ক্রেতা পাইনি। আচ্ছা, এটা কি অস্ট্রেলিয়ান? এটা অস্ট্রেলিয়ান গরু। জি অস্ট্রেলিয়ান। এটার ওজন কেমন হবে? এটার ওজন হবে 4 থেকে 4.5 মণ। 4 থেকে 4.5 মণ। এটার কত দাম চাইতেছেন? এটার দাম চাচ্ছে 1,25,000। 1,25,000। 15,000 হলে দিয়ে দেবেন। 15,000 হলে দিয়ে দিবেন। আচ্ছা, তো আর কিছু কমানো যায়? ওই 2-500 যদি একজন আইসি খাতের বললে ভাই 1,000 দেবো না, 2,000 দেবো না। আচ্ছা আচ্ছা, যে দাম বলতেছেন তারপরে যদি কেউ দাবি করে 2-1,000 টাকা হতে পারে। আচ্ছা, পরে গরুটা দেখি। এটা অস্ট্রেলিয়ান গরু না? এটা অস্ট্রেলিয়া। আচ্ছা, এটার ওজন কেমন হবে? এটার হবে না 5.5 মণ। 5.5 মণ হবে। এটার দাম কেমন চাইতেছেন? দাম চাচ্ছে 180। 1,80,000। ও 60,000 হলে দিয়ে দেবেন। 60,000, 1,60,000 হলে ইনশাআল্লাহ আপনি ছেড়ে দেবেন গরুটা। আচ্ছা, পরে কালো রঙের যে অস্ট্রেলিয়ান গরুটা, এটা দাম চাচ্ছে 1,75,000। এই গরুটা একটু সুন্দরভাবে দেখানো যায়? হ্যাঁ। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন আপনি একটু সামনে যান। এটার দাম চাচ্ছে 1,75,000। 1,75,000। এটার ওজন কেমন হবে? এটার ওজন হবে না 5.5 মণ। 5.5 মণ হবে। এক দাইকেলে বেশি হইব, মানে কষার মাপে, এটা কষার মাপে। কষার মাপে 5.5 মণ। আপনি যে ওজনগুলি বলতেছেন এটা লাইফ ওয়েট না, এটা গোস্তের ওজন। গোস্তের ওজন বলতেছেন তো, এটা 5.5 মণ ওজন হবে। হ্যাঁ। দাম কত? দাম চাচ্ছে 180। 1,80,000। কষাই দামে 1,60,000 হলে দিয়ে দেবেন। 1,60,000 হলে এটা দিয়ে দেওয়ার ইচ্ছা। আর কি আছে আপনার? না, এদিকে আমাদের নাই। আচ্ছা ঠিক আছে, তো আমরা এই আপনার গরুগুলি দেখলাম, তো ঈদে কি আরো গরু আসবে আপনার? হ্যাঁ, আরো আসবে, কিন্তু আর রোববারে 2 গাড়ি আসবে। আচ্ছা, আপনার নাম হলো আব্দুল ওহাব ব্যাপারী? জি, আব্দুল ওহাব ব্যাপারী। তো দর্শক আপনারা দেখলেন ওহাব ব্যাপারীর গরু। উনি গাবতলির হাটে উনি এই জায়গাটিতে ওনার গরু থাকে 12 মাসই। উনি গরু 12 মাসই উনি গরুর ব্যবসা করেন এবং ওনার কাছে আপনারা আসলে এই গরুগুলি নিতে পারবেন। উনি যে বিক্রি দাম বললেন সে দামের উপরও 2-1,000 টাকা হয়তোবা আপনারা কম পাবেন। তো ওনার সাথে আসলে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বার দিবেন, ফোন নাম্বার? আপনার নাম্বারটা বলেন। 01722 01722 339 8888 08। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যে নাম্বারটি শুনলেন এই নাম্বারটিতে যোগাযোগ করে গাবতলী হাটে আসলে ওনার সাথে আপনারা গরু কেনার জন্য আলাপ করতে পারেন এবং উনি যথেষ্ট ভদ্র এবং ওনার যে দামগুলি শুনলেন দামগুলিও খুব বেশি একটা ব্যবধানে চান নাই উনি। তারপরে উনি বলছেন 2-1,000 টাকা ছাড়ে উনি এই গরুগুলি দিয়ে দিবেন এবং ঈদের মধ্যে তার আরও গরু আসবে ইনশাল্লাহ। আমি তখন আবার আসবো, ওনার গরুগুলি তুলে ধরবো। তো আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে তার ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হবে। তো আপনারা গাবতলী গরু হাটে আসলে ওনার ব্যাপারী সাহেবের সাথে আলাপ করে আপনার কুরবানির যে পশুটি সেখানে এই পশুটি সংগ্রহ করতে পারেন। এই গরুগুলি কি আপনি কি খাওয়ান ভাই? গরু এখন খেড় খাবে, ধানের কুড়া, গমের ভুসি। আচ্ছা আচ্ছা, খাওয়াইতেছি। আচ্ছা আচ্ছা। তো আপনার এই গরুগুলি কি আপনার কোনো খামার থেকে আনা না আপনার গ্রাম থেকে সংগ্রহ করেন? গ্রাম থেকে 1-2 করে কিনে সংগ্রহ করে আচ্ছা, কিনে পাঠাইছে আমাদের। আচ্ছা, তো আপনি 12 মাসই এই ব্যবসা করেন এবং গাবতলী হাটে আসলে সবসময় আপনাকে পাওয়া যাবে? সবসময় আপনাকে পাওয়া যাবে অথবা আপনার লোক পাওয়া যাবে? আচ্ছা, তো ভালো থাকেন। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? সুন্দর সুন্দর দেশি গরু পাবেন, আমরা কারো ঠকাইনি। আমরা 12 মাসের ব্যবসায়িক, আমরা যা বলে দেবো ওদের 5 কেজি বেশি হবে, তা কম হবে না। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি এখনই শেষ করছি।
তো আপনারা দেখলেন ওহাব ব্যাপারীর গরুগুলি গাবতলীর হাট থেকে। তো আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।